আফ্রিকার বিস্তীর্ণ সাভানায় রাজত্ব করতেন এক গর্বিত ও প্রজ্ঞাবান সিংহ, রাজা মুফাসা। তার পাশে ছিলেন বুদ্ধিমতী রানী সারাবি। এক শুভ ভোরে তাদের ঘরে জন্ম নেয় এক সিংহ শাবক, সিম্বা। সারা প্রান্তরের প্রাণীরা জড়ো হয় প্রাইড রকের পাদদেশে। সূর্যের আলো পড়ে সিম্বার মুখে, প্রকৃতি যেন জানায় নতুন রাজা এসেছে। সেই দিন সবাই জানত, এই ছোট্ট সিংহ একদিন হবে তাদের গর্বের রাজা। সিম্বা ছিল দুরন্ত, দুষ্টু ও কৌতূহলী। সে গাছ বেয়ে উঠত, পোকা ধরত, আর মজার গান গাইত। তার বাবা মুফাসা তাকে যত্নে শেখাতেন রাজা হওয়ার মূলনীতি। একজন ভালো রাজা ক্ষমতার দাপটে নয়, ভালোবাসা আর দায়িত্বে রাজত্ব করে। সিম্বা বাবাকে প্রশ্ন করত, আমিও কি একদিন সবকিছু চালাব? মুফাসা মৃদু হাসতেন। যখন তুমি দায়িত্ব নিতে শিখবে তখনই সময় আসবে। কিন্তু সেই আনন্দের মাঝে ছিল এক অন্ধকার ছায়া, স্কার, মুফাসার ছোট ভাই। সে ছিল ঈর্ষাকাতর, কারণ রাজা হওয়ার স্বপ্ন তারও ছিল। সিম্বার জন্মে সেই স্বপ্ন ভেঙে যায়। স্কার, মুফাসার ছোট ভাই, সিম্বাকে একটি উপত্যকায় নিয়ে গিয়ে সেখানে ছেড়ে দেয় হিংস্র ওয়েলদিবিয়াস পশুর দল। সিম্বা বিপদে পড়লে মুফাসা তাকে বাঁচাতে ছুটে আসেন। কিন্তু এটা ছিল ফাঁদ, স্কার নিজেই মুফাসাকে খাড়া পাহাড় থেকে ফেলে দেয়। তারপর কানে কানে সিম্বাকে বলে, সব তোমার দোষ। তোমার কারণেই রাজা মারা গেছে। ভয়ে, লজ্জায়, অপরাধবোধে ভেঙে পড়ে ছোট্ট সিম্বা। সে দৌড়ে পালিয়ে যায়, রাজ্য ছেড়ে, ভবিষ্যৎ ছেড়ে। দীর্ঘ পথ পেরিয়ে সিম্বা এসে পড়ে এক সবুজ, নিরিবিলি জঙ্গলে। সেখানে তার দেখা হয় দুই অদ্ভুত কিন্তু মজার প্রাণীর সঙ্গে। টিমন, চঞ্চল মিরক্যাট; পুম্বা, হৃদয়বান বুনো শূকর। তারা তাকে শেখায় নতুন দর্শন। হাকুনা মাতাটা মানে চিন্তা করো না। সিম্বা ধীরে ধীরে শিখে নেয় নতুনভাবে বাঁচতে। সে হাসে, খেলে, গান গায়, কিন্তু বুকের ভেতরে কোথাও একটা শূন্যতা থেকেই যায়। এদিকে স্কার এখন রাজা। রাজ্যের সবুজ জমি রুক্ষ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, আর প্রাণীরা ক্ষুধায় কাতর। একদিন হঠাৎ দেখা হয় সিম্বার শৈশবের বান্ধবী নালার সঙ্গে। নালা অবাক হয়, এই যে সে বেঁচে আছে। সে ব্যাকুলভাবে বলে, সিম্বা, তুমি ফিরো। রাজ্য ধ্বংস হয়ে গেছে, সবাই তোমার আশায়। কিন্তু সিম্বা দ্বিধায় পড়ে। আমি তো রাজা হতে পারিনি। আমি তো বাবাকে বাঁচাতে পারিনি। ঠিক তখন আকাশে গর্জন হয়। মেঘের ফাঁক দিয়ে দেখা যায় মুফাসার আত্মা। আকাশ জুড়ে তার কণ্ঠ প্রতিধ্বনিত হয়। সিম্বা, তুমি আমার সন্তান। তুমি কে সেটা ভুলে যেও না। এখনই সময়, ফিরে যাও। সিম্বা হৃদয়ের সাহস নিয়ে প্রাইডল্যান্ডে ফিরে আসে। স্কার তখন সিংহাসনে বসে, আর সিম্বার মাকে অপমান করছে। সিম্বা গর্জন করে বলে, আর নয়, আমি ফিরে এসেছি। শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ, সিংহ বনাম হায়েনা। টিমন, পুম্বা, নালা সবাই একসাথে লড়াই করে। শেষে স্কারের মুখোশ খুলে যায়। সবাই জানতে পারে মুফাসার হত্যাকারী সেই। এক বজ্রপাতে স্কার পড়ে যায় আগুনে। বৃষ্টি নামে, আগুন নিভে যায়, আর রাজ্য ধীরে ধীরে সবুজ হয়ে ওঠে। সিম্বা উঠে দাঁড়ায় প্রাইড রকের চূড়ায়। সে গর্জন করে, আর সব প্রাণী মাথা নিচু করে। আজ সেই ছোট্ট সিংহই রাজা। তার পাশে নালা, আর ভবিষ্যতের প্রতীক, এক ছোট্ট সিংহ শাবক তাদের কোলে। সূর্য উঠছে, নতুন ভোর, নতুন রাজত্ব। পরিবার, বন্ধুত্ব ও সত্যিকারের পরিচয় কখনো ভোলা যায় না।